হে গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। গাইজ, আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে আমাদের পুকুরে বড়শি দিয়ে সবাই মিলে বাড়ির সামনে যাচ্ছি সবাই, দাও দেখাচ্ছি সবাইকে। এই যে আমাদের পুকুর, এটা সাইড পরিষ্কার করানো হয়েছে। আসা হয় না, আজ তো সানডে তাই এসেছি, শনি রবি আসা হয়। দেখো পুকুর, এখানে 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 বসবো আমি, এখানে। এটা এই জায়গা ভাইয়ের দেখাচ্ছি ভালো করে। এই যে সৃষ্টি,